মর্নিং, হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থও আছি। এখন বেজে গেছে সকালে ঠিক 11:30, আর আজকে হচ্ছে ফ্রাইডে, 1 ডিসেম্বর। তো আজকে যাদের যাদের বার্থডে তাদেরকে জানাই উইশ ইউ আ হ্যাপি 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 বার্থডে। সবার দিনটা খুব ভালো কাটুক, তোমাদের জীবন আনন্দে ভরে উঠুক, এই গুরুদেবের কাছে কামনা। জয় গুরু। তো এখন বেজে গেছে সকাল 11:30। অনুরাগ তো অনেকক্ষণ স্কুল চলে গেছে। আমি এরকম ব্ল্যাক কালারের একটা সুন্দর ড্রেস পরে সোফায় ওয়েট করছি তোমাদের দাদার জন্য। তোমাদের দাদা একটু বেরিয়েছে একটা কাজে, তো ও এলেই আমি বেরোবো। অ্যাকচুয়ালি এত সাজগোজ করেছি কারণ আজকে আমি একটু ব্লগটা কিন্তু কেউ স্কিপ করে দেখো না, তাহলে অনেক কিছু মিস করে যাবে। আজকের ব্লগটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আজকের ব্লগটা কিন্তু তোমাদের কাছে ভেরি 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 এক্সাইটিং, ইন্টারেস্টিং অ্যান্ড ভেরি সারপ্রাইজিং ব্লগস। আজকে কিন্তু অনেক সারপ্রাইজ তোমাদের জন্য ওয়েট করছে, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন আমি রেডি হয়ে গেছি, আর কিছুক্ষণের মধ্যেই বেরিয়ে পড়বো যেখানে যাওয়ার কথা বলছিলাম তোমাদেরকে, সেখানের উদ্দেশ্যে। তো চলো আমার সাথে তোমরাও দেখো তোমাদের কেমন লাগে। তো ওই দিকের কাজটা আপাতত একটু স্পন্ড করে এসছি। এখন জাস্ট গোয়িং টু স্কুল, পথেই আছি, রাস্তায়। স্কুলে যাব, ছেলেকে পিক আপ করবো, দেন সোয়েটারের ব্যাপার আছে, ওটা কিনে নিয়ে একটা কল ঢুকছে, তোমাদের সাথে আমি একটু পরে কথা বলছি, দেন কোঅপারেট। তোমাদেরকে অনেকক্ষণ ধরে ওয়েট করাচ্ছি, আর ওয়েট করাবো না। সেই সারপ্রাইজের ভিডিওটা আজকে বলেছিলাম ব্লগের প্রথমেই, যেটা সারপ্রাইজ আছে সেই সারপ্রাইজটা এতক্ষণে চলে এসছে তোমাদের সামনে, এবার দেখাবো। তো আমি এখন চলে এসেছি দোকানে। তো দোকানটা হচ্ছে ঠিক এই দোকানটা, তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে আমি দোকানটা চলো একবার দেখিয়ে দিই, তারপর আমি বাকি কথাটা বলছি। চল চল। তো দেখো বানিয়েছি একটুখানি চিড়ের পোলাও। রেসিপিটা অন্য একদিন তোমাদের সাথে শেয়ার করব। সন্ধ্যেবেলার টিফিনে জাস্ট হালকা করে বানিয়ে ফেললাম। তো চলো এবার খেয়ে দেখি কেমন হয়েছে। তো দোকান থেকে বাড়ি চলে এসেছি। অনুরাগ পড়তে বসে গেছে, অনুরাগকে যেহেতু পরীক্ষা চলছে তাই পড়ছে। আর আমি দেখো একটা নতুন জিনিস কিনতে যাব, সাথে অনুরাগ যাবে না, অর্ঘ্য যাবে না, তা কি হয় বলো? সেটা মানতেই পারি না। তাই জন্য ওদেরকে নিয়েই চলে গেছিলাম আমি জিনিসটা কিনতে। তো যে জিনিসটা কিনতে গেছিলাম সেটা তো তোমাদেরকে অলরেডি দেখিয়েইছি। তো চলো আজকে আমি ঠিক করেছি তোমাদের সামনে আমি নিজে আনবক্সিং করব। দেখো যেহেতু অনেকগুলো ফর্মালিটিস আছে, অনেক ফিচার্স করতে হয়, সেগুলো কিন্তু দোকান থেকে আমি করে এনেছি। বাট তোমাদের জন্য আমি রেখে দিয়েছি যে তোমাদের সামনে আমি ভিডিওটাকে পুরোপুরি তোমাদেরকে আনবক্সিং নিজে হাতে করে আমি দেখাবো। তো সেইটাই আমি এখন তোমাদেরকে দেখাবো। তো এই দেখো আমার সেই কেনা ফোন তোমাদের সামনেই আনবক্সিং করে আমি দেখাচ্ছি। তো ভিভো V29 Pro ফোনটা আমি নিয়েছি। তো ফোনটা খুললাম, বক্সটা দেখো খুব একটু মোটা মতো বক্স দিয়েছে। এই সাইডেও লেখা ফোনের নাম, এই সাইডেও লেখা, এই সাইডে এরকম অনেক ক্যাটেগরিটিস, বিল সব দেওয়া আছে। তো প্রাইসটা আমি আর বলছি না, তোমরা নেটে সার্চ করলে প্রাইসটা সবাই দেখতেই পেয়ে যাবে। তো এই রকম ভাবে বক্সটা খুললে এইভাবে ফোনটা আসে। ফোনটা দেখে কিন্তু আমার মনটা সত্যি বলছি ভরে গেছিল। ফোনটা অপূর্ব ক্যারেক্টারিটিসে আসে। তো এই যে ফোনের গায়েও দেখো এরকম ভাবে অনেক কিছু লেখা আছে। একটা প্যাকেটে দেয় ফোন, আর এইটা সরালেই দেখো একটা ফ্লিপ কভারও দিয়ে দিয়েছে ফোনের। যদিও এটা খুব মজবুত হয় না যেহেতু কোম্পানি থেকে দেওয়া, বাট ফ্লিপ কভারটাও দিয়ে দিয়েছে। বিল, তার সঙ্গে তো গ্যারেন্টি কার্ড, এ কার্ড। যেটা মেইন এক্সেপশনাল এই ফোনে সেটা হচ্ছে এই চার্জারটা। এই ফোনটাতে তোমরা চার্জ পেয়ে যাচ্ছ 88 কি 80 এরকম কিছু একটা হবে, অর্ঘ্য ভালো জানে। তো 80 কি 88 ওয়াটের একটা চার্জার, আর ডাটা কেবিলটা এরম ভাবে সুন্দর করে দিয়েছে। আর তার সাথে এই যে কোনো সিম কার্ড বা কিছু চেঞ্জ করতে হলে সেইটার জন্য এই ক্যালকুলেটরটা দিয়ে দিয়েছে। তো এই আছে বক্সে। তো এবার তোমাদেরকে একবার ফোনটা আমি খুলে দেখিয়ে দিই। তো ফোনটা দেখো পেছনটা এইরাম কালার, এটা এই কালার আর ব্ল্যাক কালারই হয়। তো এবার তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো ব্যাক ক্যামেরা করে তো তোমাদেরকে সমস্ত কিছুই দেখালাম।
এবার আমি তোমাদেরকে দেখিয়ে দিই ফোনটা। তো এই চার্জারটা হচ্ছে 80 ওয়াটসের চার্জার, মানে বুঝতেই পারছো হার্ডলি আধ ঘন্টা নেবে ফোনটা কিন্তু চার্জ হতে। আর ফোনটার চার্জ পাওয়ার কিন্তু ভীষণ ভালো, মানে ফোনটার ব্যাটারি ব্যাকআপও খুব ভালো। তো ফোনটার কি কি ফেসিলিটি আছে না আছে সেসবগুলো তো তোমাদেরকে বলবোই। তার আগে চলো তোমাদেরকে ফোনটা আমি দেখিয়ে দিই। এই হচ্ছে ফোনটা। ফোনটা যখন দোকানে খুলছিল মানে তোমরা ভাবতে পারবে না আমার কি ফাইন লেগেছে। এই দেখো ফোনটা, এই দেখো আস্তে আস্তে ফোনটা খুলছে। এই দেখো কালারটা, মানে এখানে তুমি নিজের মুখ দেখতে পারবে। আর সামনেটা দেখো ঠিক এইরকম। ক্যামেরাগুলোর ডিজাইনটা সত্যি আলাদা, এরকম ভাবে ক্যামেরাগুলো ডিজাইন দেওয়ার। এই যে এটা দেখছো এখানে যখন তুমি ফটো তুলছো বা কোনো কিছু করছো ক্যামেরায় কাজ, এটাই কিন্তু তখন লাইট জ্বলবে। আর স্ক্রিনটা দেখো, স্ক্রিনটা ঠিক এইরকম কার্ভ গ্লাস স্ক্রিন, কার্ভ গ্লাস স্ক্রিন। আর স্ক্রিনটা ঠিক এইরকম, এই যে এই ফোনে তোমরা অসাধারণ অসাধারণ অনেক ফিচার্স পাবে। যেইরকম এই ফোনটা 20 মিনিটে চার্জ হয়ে যায়। এই ফোনটা তোমাদের 20 মিনিট কি আধ ঘন্টা দিলেই তোমাদের চার্জ হয়ে যাবে ফোনটা। এই ফোনে তোমরা সাউন্ড কোয়ালিটি খুব ভালো, সাউন্ড কোয়ালিটি ভীষণ ভালো। আর এই ফোনের ক্যামেরা কিরকম সেটা তোমাদেরকে, তোমরা যেরকম এই ফোন দিয়ে আমি তোমাদেরকে এতদিন আমি যে ফোন দিয়ে তোমাদেরকে ব্লগ দেখাতাম সেটা হচ্ছে অন্য একটা ফোন। এইবার যে ফোনটা দিয়ে তোমরা ব্লগ দেখতে পাবে সেটা হচ্ছে এই ফোন। আর এই ফোনের ক্যামেরা কোয়ালিটি কিরম সেটা বিচার করবে তোমরাই, সেটা বিচার করবে তোমরাই। তো তোমাদেরকে এই ফোন দিয়ে আমি যেরকম ব্লগ করে দেখাচ্ছি সেরকম এবার আমি করব তোমাদেরকে এই ফোন, নতুন ফোনটা দিয়ে একটা ব্লগ করে দেখাবো, মানে ভিভো V29 Pro এই ফোনটা দিয়ে একটা ব্লগ করে দেখাবো। আর এই ব্লগেই তোমরা দুটো ফোনেরই ক্যামেরা এরকম ফ্লিপ ভাবে দেখতে পাবে। তো কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও। তোমাদের জন্যই এত দূর এসছি, তোমাদের জন্যই। দেখো আমাদের ফ্যামিলিতে যতটাই ইনভেস্ট করি না কেন সেটা আমাদের কাছে অনেকটা, বাট সবটাই তোমাদের জন্য করেছি যাতে তোমরা ভিডিওটা ভালোভাবে দেখতে পারো, তোমাদের ক্যামেরা কোয়ালিটি দেখতে অনেক ভালো লাগে। আর আশা করছি এরপরে আস্তে আস্তে তোমাদের জন্য অনেক নতুন নতুন এক্সাইটিং ব্লগস নিয়ে আমি চলে আসবো সুরেশচন্দ্র অদিতি। তো প্লিজ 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 সুরেশচন্দ্র অদিতির পাশে থেকো, এইভাবেই আমাকে সাপোর্ট করো, এইভাবেই আমাকে ভালোবাসো। তোমাদের জন্যই আজকে আমি 298টা সাবস্ক্রাইবারে যেতে পেরেছি, সবটাই তোমাদের জন্য, তোমাদের ভালোবাসায়। তো তোমাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করবো না, কারণ তোমরা আমার ফ্যামিলির মেম্বার, তোমরা আমার একটা এক্সটেন্ডেড ফ্যামিলি, আমি এটাই মনে করি। তো এই ফোনটার ক্যামেরা তোমরা নিজেরাই দেখে নাও। এই দেখো, তোমাদের সামনে আমি একটা ফটো তুলছি, চলো তোমরা নিজেরাই ফটোটা দেখে নাও। দেখো ওই ফোনের ক্যামেরা আর এই ফোনের ক্যামেরা কি উঠলো, দেখো দেখো কি উঠলো, তোমরা নিজেরাই দেখো, বুঝতে পারছো কি? দেখো কি উঠলো এইরকম। তো তোমাদের আমি যখন এই ফোন দিয়ে ব্লগ করব তখন তোমরা এই ফোন দিয়ে ব্লগ করলে তোমরা দেখতেই পাবে কেমন লাগছে। তো চলো এবার তোমাদেরকে নতুন ফোনটা দিয়ে একটা ব্লগ করে আমি দেখাই, আর দুটো তোমাদেরকে ফ্লিপ করে দেখাবো। এতক্ষণ তোমরা পুরনো ফোনটাতে ভিডিওটা দেখছিলে, বাট এখন দেখছো আমার নতুন ফোনে। দেখো তো ক্যামেরা কোয়ালিটিটা কিরকম তোমরা নিজেরাই বুঝতে পারছো কিনা। তো এবার এই ফোনগুলোর ফিচার্স গুলো তোমাদেরকে বলে দিই। প্রথমেই বলি এই ফোনটা কিন্তু তোমরা অ্যামাজন, ফ্লিপকার্ট দুটো অ্যাপসেই
পেয়ে যাবে, সব জায়গায় অ্যাভেলেবেল আছে। তো আমাকে আরেকটা ফোনে দেখে বলতে হচ্ছে, কারণ সবটা তো দেখো মুখস্থ থাকে না। তো এই ফোনটা দুটো ভ্যারিয়েন্টে আসে, একটা 8GB 256GB, আর একটা হচ্ছে 12GB, এই 8GB 128GB র্যাম, আর একটা হচ্ছে 12GB র্যাম আর 256GB। তো আমারটা যে ফোনটা আমি নিয়েছি সেটা কিন্তু 12GB 256GB এই কালারটা, এই দে ব্লু কালার। তোমরা এখানে সাদাই বুঝতে পারবে। তো এবার তোমাদেরকে আমি কথা বলি, আইফোনই নেব আমি ঠিক করেছিলাম, বাট আইফোনটা নিলাম না, কারণ এই ফোনটা তোমরা ফিচার্সটা ইউটিউবারদের কাছ থেকে শুনে নিও, এই ফোনটা কিন্তু আইফোনকেও হার মানিয়ে দিচ্ছে এর ক্যামেরা কোয়ালিটি। আমি কথা দিচ্ছি তোমাদেরকে, তোমরা এইটাই শুনতে পাবে ইউটিউবের থেকে, আইফোনকেও সত্যি হার মানিয়ে দিচ্ছে এই ক্যামেরা। অনেকেই তোমরা আমার সাথে এগ্রি হবে না আমি জানি, কারণ অনেকে তোমরা আইফোনকে বেশি প্রেফারেন্স দাও, আমি অবশ্যই প্রেফারেন্স দিই, আইফোন কিনতেই গেছিলাম, বাট এই ফোনটা দেখার পর বিশ্বাস করো আইফোনের দিকে আর চোখ গেল না। আর এই ফোনটা কিন্তু ভেরি টল লুকটাও কিন্তু খুব সুন্দর। ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ ডু লাইক, কমেন্ট, শেয়ার এন্ড সাবস্ক্রাইব টু মাই চ্যানেল সুরেশ চন্দ্র অদিতি। আবার চলে আসবো কালকে আমি অদিতি তোমাদের সামনে একটা খুব ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। আর হ্যাঁ, চলে যাওয়ার আগে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আর প্লিজ একটা ছোট্ট রিকোয়েস্ট, ক্যামেরাটা কেমন লাগলো আমাকে একটা কমেন্ট করে অবশ্যই জানিও, কারণ এই গিফটটা কিন্তু তোমাদের জন্যই আমি আমার ফ্যামিলি থেকে পেয়েছি। সামনেই আসছে আমার একটা বড় অকেশন, তো সেই অকেশনটার জন্য এই গিফটটা আমি আমার ফ্যামিলি থেকে পেয়েছি। আরও একটা গিফট খুব শিগগিরই, সেটা গোল্ড গিফট, তোমাদের সঙ্গে শেয়ার করব আমার 2-3টে গোল্ডের গিফট যেগুলো আমি এই কটা বছরে পেয়েছি সবার থেকে। তো সেইগুলো তোমাদের জন্য নিয়ে চলে আসবো, গোল্ড জুয়েলারি কালেকশন। তো এত সুন্দর সুন্দর ভিডিওগুলো মিস না করতে হলে কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে। তো আবার চলে আসবো কালকে আমি অদিতি তোমাদের জন্য একটা এক্সাইটিং ব্লগস নিয়ে। আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও ক্যামেরা কোয়ালিটিটা তোমাদের কেমন লাগলো, আর এই ফোনটা আমি তোমাদের জন্য নিয়েছি তাতে তোমরা খুশি হয়েছে তো? তো চলো আজকের মতো টাটা।